Sabi gini mo, wow. Salamat after that. আমি তো একটু 11 থেকে অ্যাটাক দিয়ে জিনিসটা দিতে যেটা হচ্ছে এটা আমরা খাইবো ভাই অ্যাটাক দিটা 2 নাম্বার বাস ভাই রে গাইতে হই যাও আমি না না আচ্ছা গেল এই করবো নিলে কোন নিল ভাগ সাইলেন্সে তুলি সাইলেন্সে দিবেন হ্যাঁ লঙ্ঘন তো লঙ্ঘন নাই এবার 30 টাকা ফলাই দিলাম হচ্ছে আনতে পারবো এই কারণে আমরা মিষ্টি বাবা আমি দেখি দিব